গুড্ডু যে কোথায় হারিয়ে গেল? অনেক ক্ষুধা পেয়েছে আমার, একটু খাবার দিন না। এই যা এখান থেকে। আরে মহিলার বাচ্চার গাড়িটা তো একা একাই যাচ্ছে, আমাকে বাঁচাতেই হবে। এই তো বাঁচিয়ে ফেলেছি, কত কিউট বাচ্চা। আরে আমার বাচ্চা, থ্যাংক ইউ ডগি আমার বাচ্চাকে বাঁচানোর জন্য। আরে ওর গলায় তো দেখি ওর মালিকের নাম্বার। আমার গুড্ডু সোনা, মা গুড্ডু সোনাকে পেয়ে গেছি। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।